আজকের একটা নতুন সিনারি ড্রয়িং নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো, তোমাদের জন্যে নতুন দৃশ্য অঙ্কন। তো বন্ধুরা, প্রথমে সিনারিটি আঁকার জন্য আমি একটি ঘরের আউটলাইন এঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মন দিয়ে দেখো। দেখতে পাচ্ছ ঘরটি হয়ে গেল। আমরা এবার জানালা এবং দরজাটা এঁকে নিচ্ছি। তো দেখতে পেলে ঘরটি আঁকা হয়ে গেছে। ঘরের সাইড দিয়ে আমরা একটি নারকেল গাছের আউটলাইন এঁকে নিচ্ছি। তারপরে নারকেল গাছের তলদেশে আমরা জঙ্গলের আউটলাইনগুলো এঁকে নিলাম। তো দেখতে পেলে নারকেল গাছের আউটলাইনটা হয়ে গেল এবং জঙ্গল আঁকা হয়ে গেল। তো ঘরের আরেক সাইডে আমরা একটি বড় গাছের আউটলাইন এঁকে নিচ্ছি। তারপরে ঘরের পিছন দিয়ে একটা লম্বা করে আউটলাইন এঁকে দিলাম। তারপরে জঙ্গল দিলাম এঁকে। তারপরে ঠিক তার দূরে একটি সূর্যের আউটলাইন এঁকে দিলাম। তারপরে আমরা ঘরের সামন দিয়ে একটা রাস্তার আউটলাইন এঁকে দিলাম। আর এখন যে আউটলাইনগুলো আঁকছি এটা পোলের আউটলাইন। দেখতে পাচ্ছ এখান থেকে নদী স্রোত বয়ে যাবে। তো প্লেয়ারগুলো আঁকছি ব্রিজের, ছোট্ট ব্রিজ। তো তারপরে আমরা নদীর আউটলাইনটা এঁকে নিচ্ছি ঘরের সাইড দিয়ে। তো বন্ধুরা, দেখতে পেলে কত সুন্দর একটা দৃশ্য আঁকা হয়ে গেল। এবার আমরা পেন্টিং করব। তো আমরা পেন্টিং করব কালার পেন্সিল দিয়ে। বন্ধুরা, মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো।